বউ, আমি কি তোমার পাশে শোবো? কত শখ আমার পাশে শোবে, ওই নিচে মাদুর পেতে শখ। আচ্ছা ঠিক আছে। হ্যালো, কালকে তুমি দেখা করছো তো? হ্যাঁ আসো। আচ্ছা ঠিক আছে। বউ, আমি কাজে যাচ্ছি। যাচ্ছ, যাও না, তোমাকে কে বারণ করেছে? আচ্ছা ঠিক আছে। একে বিয়ে করে আমার জীবনটা ছাড়খাড় হয়ে গেল। বৌমা, ভোলা যখন খুব ছোট ছিল তখন ওর মা মারা যায়। মারা গেছো তো আমি কি করব? না বৌমা, তোমাকে কিছু করতে বলিনি। আসলে ও খুব সরল সাদাসিধে। ছোটবেলা থেকে ওর মায়ের মমতা ভালোবাসা কিছুই পায়নি। তুমি তো ওর স্ত্রী, ওকে যদি একটু ভালোবাসা দাও, ও তোমার জন্য সব কিছু করতে পারে বৌমা। কি করবে তা জানা আছে। এমনিতে তোমার ওই বকাটা ছেলেটাকে আমার গলায় ঝুলিয়েছো, তার ওপর বড় বড় কথা। ওই দেখ ভোলার কাণ্ড দেখ। আরে দেখ দেখ, যেই ডালে বসে আছে সেই ডালটাকেই কাটছি। এই ভোলা, ওখানে কি করছিস? আরে দেখতে পাচ্ছ না, ডাল কাটছি। ডাল কাটছিস সেটা তো জানি, কিন্তু তুই যেই ডালটা কাটছিস সেই ডালটা তো কাটলে তুই পড়ে যাবি, সেটা তুই জানিস? কেন পড়বো কেন? আরে বোকা, তুই যেই ডালটা কাটছিস সেই ডালের মাথায় তো তুই বসে আছিস। ঠিকই তো বলেছে। কবে যে তোর বুদ্ধি শুদ্ধি হবে তাও আবার জানি না। বউ, ও বউ, একটু বাইরে আসো না। কি হয়েছে, অত চিৎকার করছো কেন? এই দেখো, তোমার জন্য আমি কাজ করে টাকা নিয়ে এসেছি, তোমাকে একটা শাড়ি কিনে দেবো বলে। কি ঘামের গন্ধ! এই সরো সরো সরো, টাকাটা ওখানে রাখো, আমি নিয়ে নিচ্ছি। দাঁড়া বৌমা, লজ্জা করে না তোমার? যার ঘামের গন্ধ নিতে পারছো না তার টাকায় হাত দাও কি করে? তোমার যে এই দামি কাপড়টা পরা আছে না, সেটা ওর ওই ঘাম ঝরানো পয়সা দিয়েই কেনা। তুমি যে রোজ রাতে ওই পর পুরুষের সঙ্গে কথা বলো, ওই দামি ফোনটাও কিন্তু এর এই ঘাম ঝরানো পয়সা দিয়ে কেনা। তোমার এই যে দামি অলংকারগুলো পরে আছো না, সেটাও কিন্তু ওর ঘাম ঝরানো পয়সা দিয়ে কেনা। যাও বলছি, বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার মতন বৌমা আমার দরকার নেই। রিনা, তুমি যেও না রিনা, আমি তোমাকে খুব ভালোবাসি রিনা। দেখেছো বৌমা, তুমি এত যন্ত্রণা দেওয়া সত্ত্বেও ও তোমাকে কতটা ভালোবাসে। বাবা, আমি ভোলাকে চিনতে পারিনি, ওকে বোকা ভেবে কতই না যন্ত্রণা দিয়েছি। আমি জানি ভোলা, তোমার কাছে ক্ষমা চাওয়ার আমার কোনো মুখ নেই, তবুও যদি তুমি পারো আমাকে ক্ষমা করে দাও, প্লিজ তুমি আমায় ক্ষমা করে দাও।